লোককথা ও নীতিকথা পৃথিবীর বিভিন্ন দেশের মতো আমাদের দেশেও ছোট বড় সবার মধ্যে জনপ্রিয়। বিভিন্ন পশু ও জড় চরিত্রের মধ্য দিয়ে মানব জীবনের জন্য অনুকরণীয় নানান শিক্ষামূলক বার্তা নিয়ে যুগে যুগে রচিত হয়েছে বিভিন্ন ধরনের নীতিগল্প। প্রাচীন গ্রীসে সৃষ্টি হওয়া সারা বিশ্বে জনপ্রিয় এইসবের গল্পগুলির পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন প্রান্তে লোকসংস্কৃতির আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অনেক আকর্ষণীয় নীতিকাহিনী। এরকমই নীতিগল্পের আদলে রচিত একটি আকর্ষণীয় গল্পকে এখন মঞ্চে নৃত্যনাট্যের রূপে উপস্থাপন করবে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা। হাটুম বাটুম ঘোড়াটুম সাজে, রেলগাড়ির হুইসেল বাজে। হাটুম বাটুম ঘোড়াটুম সাজে, রেলগাড়ির হুইসেল বাজে। একদম কচি কাঁচা মিলে পুজোর ছুটি ওই খাতা ফেলে, একদম কচি কাঁচা মিলে পুজোর ছুটি ওই খাতা ফেলে। বিলডিং বিলডিং শৈল জঙ্গলে দীপান্তরের মাঠ ঘাট ফেলে পাহাড় ঘেরা এক জঙ্গলে বনভোজনে আইল। আনন্দেতে পাগল তারা মনটা তাদের বাঁধন হারা, আনন্দেতে পাগল তারা মনটা তাদের বাঁধন হারা। গলা ছেড়ে গাইল মৌমাছিও মাঝে মধ্যে বলবে অল্প স্বল্প। তারা বলবে নতুন গল্প, আজব দেশের গল্প। তারা বলবে নতুন গল্প। ছোট্ট সোনালী বন্ধুরা, আমি হলাম একটা খুদে মৌমাছি। আর আমি হলাম একটা বুড়ো বলতা। আমরা দুজনে তোমাদের আজ একটা মজার গল্প বলবো, শুনবে নাকি? কি গল্প বলবে গো রাজা রানী? না না, তবে রাক্ষস আর রাক্ষসদের গল্প বলবে? মোটেই নয়। তাহলে নিশ্চয় ভূত পেতনি গল্প। একদম হলো না। তাহলে শোনো তাহলে, রাজা প্রজা খাজা গজা হুজুর লেজুর সস্তা খেজুর অনেক কিছুই হলো। আমির ওমরা হোমরা চোমরা রাক্ষস খোকস পান ভোমরা একেবারে চলো। আর ভূত পেতনি দত্তি দানব ও সব গল্প সবাই জানে। তার চেয়ে বরং মিষ্টি পাখি দুষ্টু বেড়াল দানব। নতুন একটা গল্প বলছি, চুপটি করে শোনো। কথা বলো না কখনো। কথা বলো না কখনো। এক দেশে আছে এক গভীর বন। সেখানে থাকে না কোনো মানুষজন, থাকে শুধু ইয়া মস্ত মস্ত সব পশু আর ছোট্ট খাট্ট জীবজন্তু। ঘন সেই বনে
উঁচু গাছের কোণে কোনো কাকপক্ষী থাকে না কিন্তু। কেন যে থাকে না কে জানে। কে জানে। হঠাৎ হলো কি এক সকালে এলো সনসনিয়ে ঝড়, মেঘের ডাকে উঠল কেঁপে সেই বনপ্রান্তর। সূর্যি মামা ওঠার আগে নামলো অন্ধকার। দুরু বুকি গাছেরা তখন দেখল। কি দেখলো? কি দেখলো? কি দেখলো বলতা বুড়ো? কি দেখলো? দেখলো রঙিন দুটো আলো কেমন যেন এলো মেলো, মারছে ঝিলিক, করছে খেলা এ ডাল থেকে সে ডাল। ভূতে ধরা সেই সকালে ঢ্যাঙা তাল গাছ কাঁপতে কাঁপতে বলল, শোনো হে সকলে, ওই রঙিন ঝিলিক আকাশের বিদ্যুৎ, এবার বাজ পড়বে কড়কড়া, কারোর উড়িয়ে দেবে গা, কারোর উড়িয়ে দেবে মাথা। কি অলক্ষণে কথা বলছো তাল গাছ? আমাদের ভীষণ ভয় করছে। আমার বলায় কি আসে যায়, নিজেরাই তো হারে হারে টের পাচ্ছ। কি গো সোনামণিরা, তোমরা কি সব বলা বলি করছো? দেখো না বট দাদু, সর্বনেশে বিদ্যুৎ কেমন এদিক সেদিক ঝিলিক মারছে। জানি না এরপর কপালে কি লেখা আছে। ওই ঝিলিক বিদ্যুৎ হতে যাবে কোন দুঃখে? ও তো দুটো ছোট্ট রঙিন পাখি, রং বাহারি রঙিন ডানায় কেমন উড়ে বেড়াচ্ছে। পাখি? তা কি করে হবে? হেথা কোনোদিন পাখিরা আসে না, কোনোদিনও কেউ খুশিতে হাসে না। হেথা মিঠে সুখ বাতাসে ভাসে না, দিন যায় একইভাবে। হয় এই অভিশাপ কবে যাবে? ঝড় নেমেছে। তুই কোথায়? আয়, আমরা বাংলায় যাই। আমি শেষ দিয়ে গান করি তুই দে তাল। আমি শেষ দিয়ে গান করি তুই দে তাল। আরে সত্যি তো, দেখো দেখো, ওই দূরে দুটো ছোট্ট রঙিন পাখি লেজ ঝুলিয়ে গলা ফুলিয়ে কেমন সুন্দর গান গাইছে আর খেলা করছে। কি ঠিক বলেছিলাম কিনা? এ বুড়োর কথাটা তো মিলল। তার বলতে গাছেরা তখন বলল সকলে মিলে, লাল পাখি, নীল পাখি, এই অচিন বনে তোমরা কোত্থেকে এলে? নতুন সংসার পাতবো বলে মনের মতন বাসা খুঁজতে বেরিয়েছি গো। কিন্তু চলার পথে বেদম ঝড়ে পথ হারিয়েছি গো। তোমরা বাসা খুঁজতে বেরিয়েছ? লাল পাখি, নীল পাখি, আমাদের অনেক দিনের আশা। বাঁধো না ভাই তোমরা এখানে বাসা। সে নয় হলো, কিন্তু ঘর গেরস্থালির সবকিছু এখানে পাওয়া যাবে তো? যা চাইবে তাই দেব। দেখো রংবাহারি নানান ফুলে সারা বছর সাজিয়ে দেব তোমাদের ঘর। রেণু রেণু মধু ভরা হরেক রকম ফলে ভরিয়ে রাখবো বন প্রান্তর। যখন খুশি যত খুশি খেও, আর মনের সুখে গান গেও। তাই না শুনে সেই বনে লাল নীল মনের মতো জায়গা বিছিয়ে নাচতে নাচতে গাইতে গাইতে বাসা বাঁধতে শুরু করে দিল। আমি
এতকাল আজ এলো সেই দিন মিষ্টি সকাল কি মিষ্টি সকাল কি মিষ্টি সকাল নতুন দেশে নতুন এসে নতুন বন্ধু ভালোবেসে ঘর সংসার আর রঙিন স্বপ্ন বুকে নিয়ে ওরা দুটোতে আছে খোশ মেজাজে। দুঃখ ভাবনা চিন্তা কিছুই নাই রে নানা, খায় দায় গান গায় তাই রে নাই রে নানা। তুই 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 গো তুই আর মুই, তুই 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 গো তুই আর মুই, আছি মনের সুখে ভরা আনন্দ বুকে, আছি মনের সুখে ভরা আনন্দ বুকে। টান টুন টাসা মাগা মরে গাসা, টান টুন টাসা মাগা মরে গাসা। ছোট্ট বন্ধুরা, মাসখানেকের মধ্যে ডিম ফুটে সত্যি চাঁদের কণার মতো দুটো ফুটফুটে বাচ্চা হলো ওদের। আর তাই না দেখে লাল নীলের সে কি আনন্দ। লাল, কি নাম দেব বলতো আমার সোনাদের? হ্যাঁ হ্যাঁ তাই তো, কি নাম দিবি রে নীল? কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না নানা। কি নাম দিলাম বাচ্চা দুটোর বলতে এখন মানা। নীল, ভালো হবে না বলে দিচ্ছি, আমি কিন্তু এক্ষুনি গাছ থেকে নিচে ঝাঁপ দেব, তখন মজা করা বেরিয়ে যাবে। বালাই শট, অমন কথা বলতে আছে? শোন তবে, একটার নাম তুলি আর একটার নাম বুলি। কেমন মিলিয়ে নাম রেখেছি বল? তুলি আর বুলি, তার চেয়ে বরং নাম দে তুলি তুলি আর বুলবুলি, শুনতে খুব ভালো লাগবে। কেন, আমার দেওয়া নাম দুটি বুঝি কম সুন্দর? তো সবেতেই খুব ধরা স্বভাব। তোর এই সব ব্যাপারে ঝগড়া করা অভ্যেসটা ছাড় তো, কিছু বলার উপায় নেই। বলে কি গো নতুন কুটুম, এত কথা কাটাকাটি কিসের? দেখো না বচ দাদু, লাল বলে কি না আমার দেওয়া নাম দুটো বাজে আর ওর দেওয়া নাম দুটো ভালো। যাব বাবা, এটা আবার কখন বললুম? বোঝো ঠেলা। এক্ষুনি তো তাই বললি। সবসময় এরকম করি। বলতে চাই না। আরে হয়েছে হয়েছে, আরে কথায় কথা বাড়ে, তার চেয়ে বরং আমি বলি কি, এসব দুটো নামই থাক, পরে না হয় ভাবনা করে জুৎসই দুটো নাম দেয়া যাবে। কথাটা মন্দ বলেনি, বেশ তবে তাই হোক। নীল, ভাব, নারী। ভাব, নারী, বদের ধাড়ি। সারাদিন নাচ গান আর হই হুল্লোড় করে লাল নীল ক্লান্ত হলো। সন্ধে হলো, কিন্তু কেউ এলো না তাদের ডাকে সাড়া দিতে, তাদের ফুলের মতো বাচ্চাদের আদর করতে। হায় রে কপাল, ওরা যে জানে না এখানে বিপদ সর্বনাশা, এক আজব দেশ। এক আজব দেশ। চারিদিকে চুপচাপ ঘুটঘুটে গান, জেগে আছে বাতাসের শব্দ, শাওড়া গাছের ফাঁকে পাতাদের ফিসফাস, মিশুকি রাত নিস্তব্ধ, থেকে থেকে বিদ্যুটে পশুদের চিৎকার, কেঁপে কেঁপে ওঠে বড় প্রান্তর, কেঁপে কেঁপে ওঠে বড় প্রান্তর, কেঁপে কেঁপে ওঠে বড় প্রান্তর। নিষ্কল আধারেতে ঢাকা যেন পৃথিবী, ছমছম করে সারা ছম ছম করে সারা। আসলে সেই বনে থাকে এক ভীষণ জানোয়ার, পা টিপে টিপে চুপি সারে। ওই তো সে আসছে যেন। জঙ্গলে বিভীষিকাশে এক দুষ্টু দানব, লক লক করে তার জিভ, আগুন জ্বলছে যেন চোখে,
দেখলে কাঁপুনি ধরে বুকে। উড়ি বাবা, দেখলি কাঁপুনি ধরে বুকে। আমি হলাম বিড়াল দানো, কাজ কর্ম নেই কোনো, গায়ে আমার ভীষণ জোর, কেড়ে করে খাই এর ঘোর। গায়ে আমার ভীষণ জোর, কেড়ে করে খাই এর ঘোর। সকালেই দেখে গেছি ফুটোফুটি নাচ গান করেছিল মাদারাম দুটোতে। সকালেই দেখে গেছি ফুটোফুটি নাচ গান করেছিল মাদারাম দুটোতে। জিভে জল থামবে পেটে খিদে মিটবে, জিভে জল থামবে পেটে খিদে মিটবে, একবার পাই যদি মুঠোতে, ও একবার পাই যদি মুঠোতে। তর তাজা দুটো খানা মজবুত মালবো, তর তাজা দুটো খানা মজবুত মালবো। তাছাড়াও আছে দুটো বাচ্চা, কাঁচা দিয়ে পাকা দিয়ে আজকের বোঝটা, কাঁচা দিয়ে পাকা দিয়ে আজকের বোঝটা। बहुत अच्छा। ওমা, সে কি পাজি হুলোটা লাল নীল তুলি বলি সবাইকে খেয়ে নেবে? না না, এমন গল্প শুনবো না। ও বলতা বুড়ো, তুমি অন্য গল্প বলো। আহা, শোনোই না, এখনো তো গল্পের কিছুই বলিনি। তা বললে হয়? লাল নীল মরে গেলে গল্পের আর কি থাকলো? থাকলো রে বাবা, অনেক কিছুই থাকলো। দেখো না শেষে কি হয়। হ্যাঁ, কত অবধি হয়েছে যেন? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? এই তো ঠিক ধরেছি, এই গাছটায় থাকে। এই গাছটার 1 2 এই গাছটার 3 তলার ওই ডাল পাতাদের ফাঁকে। আরে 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 আরে, আজও বোকা হলো আমি, চোখের নজর খাটো। এই তো হেথায় বাসা, আরে তার ওপরে ওই তো দাড়ি দুটো। খাই খাই করে শুধু খাই খাই প্রাণ, নাক খাড়া চোখ খাড়া আর খাড়া কান। আই ঠাই করে শুধু খাই খাই প্রাণ, নাক খাড়া চোখ খাড়া আর খাড়া কান। শিকার ধরতে হবে খুব সাবধান। কিন্তু যেই না ধরতে যাওয়া, লাল নীলেতে ফুরুত করে অমনি হলো হাওয়া। যেই না ফসকে যাওয়া শিকার, রাগের চোটে বিড়াল দানো উঠল করে চিৎকার। বাঘের মাসি বিড়াল আমি, আমায় দিল ফাঁকি। বাঘ ভাল্লুক সিংহ নয়, পুচকে দুটো পাখি। ওরে হাত ছাড়া, দাঁড়া দেখাচ্ছি দাঁড়া। বাবলি তোরা দিয়ে ধোকা করলি আমায় বেজায় বোকা। আচ্ছা
তবে দেখ রে তোরা, চক্ষু হবে চনা বড়া, ঘুচবে মনের সকল আশা, ভাঙব তোদের প্রাণের বাসা, মারবো মারবো কচি বাচ্চাগুলো, মারবো কচি বাচ্চাগুলো, এ বনের রাজায় আমি হইয়া। তারপর সত্যি সত্যি যমদূতটা তুলি বুলিকে কড়মড় করে চিবিয়ে খেয়ে ফেললো। অসহায় গাছ আমরা চলতে ফিরতে পারি না, চেয়ে থাকি বোকার মতো কিছুই করতে পারি না। অসহায় গাছ আমরা চলতে ফিরতে পারি না, চেয়ে থাকি বোকার মতো কিছুই করতে পারি না। এত সাধের বন্ধু মোদের ছেড়ে গেল চলে, এত সাধের বন্ধু মোদের ছেড়ে গেল চলে, রইল তাদের স্মৃতি লেখা শুধুই চোখের জলে। আমি আর উঠতে পারছি না রে লাল, ডানাতে ভীষণ লাগছে, আমিও আর পারছি না রে। আর ওই জলা ঘাস জমিটার পাশে আমরা একটু জিরিয়ে নিই, কাল থেকে একটা দানা পেটে পড়েনি। ওরে বাবা, কে ওটা? আমি কালো কাক, তোরা কারা, কোথায় থাকা? আমাদের কোনো ঘর বাড়ি নেই গো, আমরা একদম একা। চারপাশে ফাঁকা, এখানে একা একা চাই নাকি থাকা? আমাদের আর বাঁচতে ইচ্ছে নেই গো কাক দাদা, আমাদের সব শেষ হয়ে গেছে। মাথায় ঢুকতে যত বোকা, তোদের কি হয়েছে রে খোকা? জানো, আমরা হলো আমাদের বাসা ভেঙে দিয়েছে, আমাদের বাচ্চাদের খেয়ে নিয়েছে। থাকলে একা বিপদ বাড়ে বোকা, তাই দরকার মিলে মিশে থাকা। এখন যা, কিছু খা, চলি, ফের দেখা হবে। নীল, সন্ধে তো প্রায় হয়ে এলো, আজ রাতটা কাটাবি কোথায়? ও মা গো, কি ওটা? আমি হতো বাচ্চা, তোরা এখানে কি করছিস বাচ্চা? আমরা বড় দুঃখী, ভীষণ একা। যাই নাকি বাচ্চা, মুক্তি একেবারে কাঁচা, আমাদের যে কেউ কোথাও নেই গো হুতুম দাদা। কে বললে? দূরের ওই লাল পাহাড়ে যা, সবাই আছে, সব আছে, যা।
কিন্তু আমরা যে আর উঠতে পারছি না। আচ্ছা, আমার পেটে মোষ বাসা, মুশকিল আসার পরে আমি হুতুম পেঁচা। হুতুমের পিঠে চড়ে ওরা দূর পাহাড়ে চলল। দেখলো তারা চলার পথে ছোট একটা পাহাড়, ফুলে ফলে রঙে রূপে কি বাতারে বাহার। দেখলো তারা চলার পথে ছোট একটা পাহাড়, ফুলে ফলে রঙে রূপে কি বাতারে বাহার। কত রঙের পাখি সেখান নাচে গাইছে গান, তাই না দেখে লাল নীল পাখির জোড়ালো পরাণ। কত রঙের পাখি সেখান নাচে গাইছে গান, তাই না দেখে লাল নীল পাখির জোড়ালো পরাণ। অবশেষে সেই লাল পাহাড়ে এসে ওরা হুতুম দাদাকে বলল, প্রাণীর বন্ধু হুতুম দাদা, মোদের প্রণাম নিও। তাহলে চলি এখন, প্রয়োজনে খবর কিন্তু দিও। পাশেই আছে পেঁচাদের পাড়া, পারলে ঘুরতে যেও। একলা থাকার জ্বালা ঘুচলো লাল পাহাড়ে এসে, মিলেমিশে থাকবো এবার, ভয়টা আবার কিসে? নতুন দেশে নতুন এসে নতুন বন্ধু ভালোবেসে নতুন করে আবার হেসে বাঁধলো তারা বাসা। সারে গামা পাগানিসা, সারে গামা পাগানিসা। হরেক রকম পাখি সে তাই ছিল বেজায়। দিন কাটতে লাগলো লাল নীলে ভারী মজা। সঙ্গী সাথী সবার সাথে আনন্দেতে থাকে মেতে। সুরবাহারের 7টি সুরে খোশ মেজাজে রেওয়াজ করে সবাই কইতো কত ভাষা। হ্যাঁ, সবাই কইতো কত ভাষা। কইতো কত ভাষা, হি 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 সান্ধাপা মাগারেসা। কিন্তু ঘর পানেতে দৃষ্টি রেখে যেই না উঠতে যাওয়া, পিছন থেকে লাগলো যেন গা ছমছমে হাওয়া। ওমা, কি আবার কি হলো? বলতা বুড়ো, তোমার গল্পে শুধু ভয় আর দুঃখ। দাঁড়া দাঁড়া, কথা বলিস না। হ্যাঁ বলো, তারপর কি হলো? তারপর কি হলো বলছি। আসলে হাড় পাজি ওই হুলোটা এখানেও এসে জুটেছে। সুখের ঘরে আগুন দিতে ফের শয়তানি বুলি ফুটেছে। বহুদিন পরে বহু দেশ ঘুরে আজ এসে পড়লাম এ কোথা। আরে আরে হরেক রকম তাজা খাবার ঘুরছে দেখছে এটা। নাই ঢাই করে শুধু খাই খাই প্রাণ, চোখ খাড়া লাগ। আরে আরে সেই সুটকো দুটো যেন, তাই তা এইবারেতে ঠিক ধরবই, ভুল হবে না কোনো। দুটি টিপে ধরতে গুটি গুটি যাওয়া চাই, ছুটি হবে দুটি প্রাণ। চেটে পুটে খাওয়া চাই। এই না বলে বজ্জাতটা চুপি চুপি লাল নীলকে পেছন থেকে এসে জাপতে ধরলো। আর আচমকা সেই বিপদে পড়ে ওরা ভয়ে চিৎকার করে উঠলো। কাছেই একটা ডাহুক বউ বাসায় ফেরে তোড়জোড় করছিল তার ছানাপোনাদের নিয়ে। কিন্তু সেই দৃশ্য দেখে গলা ফাটিয়ে বলে উঠলো, ডাহুক বইয়ের চিৎকারে আশপাশের গাছগাছালি আর ঝোপঝাড়ের মধ্যে থেকে অন্য সব পাখিরা চমকে বলে উঠলো, এই সব পেয়েছি সুখের দেশে, আবার বিপদ কি গো? আর তারপরেই পাখিরা সব হই হই করে যে যার বাসা থেকে হুড়মুড় করে বেরিয়ে পড়লো। দেখতে দেখতে সে খবর ছড়িয়ে পড়লো কাক আর হুতমদের বস্তিতে। কোথাও রইল না কেউ উপস্থিতে। সন্ধ্যের আকাশটা মুহূর্তের মধ্যে পাখিতে পাখিতে একদম ছেয়ে গেল। এদিকে দুষ্টু বিড়াল তখন দাঁত কিড়মিড় করে লাল নীলকে বলছে,
এইবার এইবার বাড়াবি কোথায়? ঘাটের মরা দুটো তোরা ছুটেছিস শেষে হেথা, এবারে ছিড়ব ডানা দুটো, তোদের চিবিয়ে খাবো মাথা। লাল নীলকে খামচে ধরে হুলোটা টানতে টানতে নিয়ে চললো। বেচারা দুটোতে বাঁচার উপায় না দেখে তখন কাঁদতে কাঁদতে বলে উঠলো, কি দোষ করেছি মোরা জানি না, কারো ক্ষতি করিনি তো কবু, বিপদে সহায় তুমি চিরদিন, এই শুধু জানিতাম প্রভু। জল গড়িয়ে যাচ্ছে কেমন চোখের কলবে, জল গড়িয়ে যাচ্ছে কেমন চোখের কলবে, মনে রাখিস আমি জানো মানি না নিয়ম নীতি কোন, মনে রাখিস আমি জানো মানি না নিয়ম নীতি কোন, গায়ের জোরে কেড়ে খাই মায়া মমতার নাই কোঠা। দলে দলে পাখিরা তখন বজ্জাত হুলোটাকে চারিদিক থেকে ঘিরে ধরে কেউ ঠুকরে দিল গা, কেউ বা ঠুকরে দিল মাথা। এমনটা যে হতে পারে মা বাবাজি স্বপ্নেও ভাবতে পারেনি। কিন্তু আপদটা যেই না পালাতে গেল, কোত্থেকে সেই হুতুম এসে তার চোখে মারলো এক ঝাপটা। মারলো এক ঝাপটা, যন্ত্রণার চোটে হুলোটা গু গু করে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। আর তাই দেখে পাখিরা সবাই মুখ ভেঙচিয়ে নাচতে নাচতে ছড়া কাটতে লাগলো। তাই না শুনে বেড়াল জুজু দিক বিদিক জ্ঞান হারিয়ে ছুটতে লাগলো, আর পালাতে গিয়ে পাহাড়ের এক গভীর গর্তে আছড়ে পড়ে সেখানে পটল তুললো। আনন্দে আত্মহারা হয়ে লাল নীল তখন অন্য পাখিদের জড়িয়ে ধরে বলল, বিপদে তোমরা রক্ষা করে বাঁচালে মোদের প্রাণ, সত্যি বন্ধু কাকে বলে করলে তোমরা প্রমাণ, বিপদে তোমরা রক্ষা করে বাঁচালে মোদের প্রাণ,